জান্নাত মানে কি? যা ইচ্ছা তাই করতে পারবে। জান্নাত মানে আল্লাহ আমি এখন একটা খামর চাই, শরাব আপনার সামনে হাজির। চিন্তা করার সাথে সাথে আপনি মধুর নহর, দুধের নহর, পানির নহর, শরাবের নহর, হুরে নেইন চতুর্দিকে ঘোরাফেরা করছে। একজন নিম্নমানের জান্নাতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাতে যাবে তাদের সাথেই দুজন করে হুরে নেইন, আহাল পরিবার তো আছেই, গেলমান পানপাত্র নিয়ে চারপাশে ঘোরাফেরা করে। জান্নাত মানে কি? যেখানে যা ইচ্ছা তাই করা যাবে, বলার কেউ নাই, বাধা দেওয়ার কেউ নাই, সেখানে কোনো মৃত্যু নাই, কষ্টের ক্লেশ মাত্র নাই, থুতু ফেলতে হবে না। জান্নাত মানে থুতু ফেলতে হবে না। জান্নাত মানে ইস্তেঞ্জা, পেশাব পায়খানা করার টেনশন নাই। মানুষ খাবার খাবে, একটা ঢেকুর তুলবে, বাস খাবার হজম হয়ে গেছে। আর জান্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি? আল্লাহ পাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবো ইনশাআল্লাহ। তার সমকক্ষ একটা বিষয় হচ্ছে